so you can still go. Even when it's not hope, you can still go. I never let it know, no, I still go. এটা হলো Zebronics Zeb-Action 50 আর এই ভিডিওটিতে থাকছে Zebronics Zeb-Action 50 এই স্পিকারটির আনবক্সিং রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন Zebronics এবং মডেল নাম্বার পাচ্ছেন Zebronics Zeb-Action 50। তো স্পিকারটির বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেইলস ইনফরমেশন এবং স্পেসিফিকেশন, যেগুলি আপনারা একবার চেক করে নিতে পারেন। বক্সে আপনারা এমআরপি পাবেন 1999 রুপিস, বাট আমি এটি অ্যামাজন থেকে পারচেজ করেছি অনলি 1099 রুপিস, অর্থাৎ মাত্র 1099 টাকায়। তো 1100 টাকার মধ্যে এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কেমন হবে, ডিজাইন বিল্ড কোয়ালিটি কেমন হবে, তো সেগুলি জানার জন্য কিন্তু এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই স্পিকারটি টোটাল 3টি কালার অপশন আপনারা চুজ করতে পারবেন, রেড, ব্ল্যাক এবং ব্লু। তো এখানে আমি ব্লু কালার অপশনটি চুজ করেছি। তো চলুন এবারে ফটাফট স্পিকারটির আনবক্সিং করে নেওয়া যাক। তো এরকম একটা বক্স ডিজাইনের সঙ্গে বা বক্স শেপের সঙ্গে কিন্তু আপনারা স্পিকারটিকে দেখতে পাবেন। তো প্রথমেই কিন্তু আপনারা পেয়ে যাবেন স্পিকার। ওহো লাভলি। তো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ Zebronics Zeb-Action 50 গ্রেট ব্লু কালার অপশনের সঙ্গে। তো স্পিকারটিকে আমি রাখছি সাইডে, দেখে নেবো বক্সের মধ্যে আর কি আছে। তো বক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন দুটি কেবিল। তো এখানে আপনারা পাচ্ছেন একটি অক্স কেবিল এবং পাচ্ছেন একটি নর্মাল 5 ভোল্টের ইউএসবি চার্জিং কেবিল। এছাড়া আপনারা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন Zebronics এর ইউজার ম্যানুয়াল। তো এখানে আপনারা পাচ্ছেন একটা বারকোড। তো এই বারকোডটা স্ক্যান করলে কিন্তু আপনারা স্পিকারটির সমস্ত ডিটেলস দেখতে পাবেন। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন Zebronics এর লোগো। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল সাব উফারের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ফেব্রিক ফিনিশ প্রোটেকশন। তো এই স্পিকারটির 90%ই আপনারা পেয়ে যাবেন ফেব্রিক ফিনিশ প্রোটেকশনের সঙ্গে। তো এটা কিন্তু জাস্ট একটা গ্রেট বিল্ড কোয়ালিটির সঙ্গে পাচ্ছেন। তো ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনাই কিন্তু এই স্পিকারটিতে থাকছে না। স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 6টা বাটন। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, এরপর পাচ্ছেন আপনারা একটি মোড বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির বিভিন্ন মোডকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। থাকছে ভলিউম মাইনাস বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা মিউজিক চলাকালীন অবস্থায় স্পিকারটির ভলিউমকে ডিক্রিজ করতে পারেন বা কমাতে পারেন এবং আপনারা প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারেন। এরপর পাচ্ছেন একটি ভলিউম প্লাস বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির ভলিউমকে ইনক্রিজ করতে পারেন বা বাড়াতে পারেন এবং আপনারা নেক্সট ট্র্যাকে যেতে পারেন। তো এখানে আপনারা পাচ্ছেন একটি TWS বাটন, অর্থাৎ টু ওয়্যারলেস বাটন। তো এই বাটনটি প্রেস করলে কিন্তু আপনারা দুটি স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন এবং পাচ্ছেন আপনারা একটি প্লে পজ বাটন বা কল অপশন বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা মিউজিক চলাকালীন অবস্থায় স্পিকারটিকে প্লে এবং পজ করতে পারেন এবং এখানে এই বাটনটির মাধ্যমে আপনারা যে কোনো ইনকামিং কলকে রিসিভ করতে পারেন বা রিজেক্ট করতে পারেন। স্পিকারটির একদম লেফট সাইডে আপনারা পাচ্ছেন একটি মাইক্রোফোন, অর্থাৎ ইনবিল্ট মাইক কিন্তু আপনারা স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন এবং স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি এলইডি ইন্ডিকেটর। এই স্পিকারটির রাইট সাইড এবং লেফট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন দুটি প্যাসিভ রেডিয়েটর। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন সমস্ত পোর্টসগুলি। তো একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, থাকছে অক্স পোর্ট, ইউএসবি পোর্ট, মাইক্রো এসডি কার্ড স্লট যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন এবং পাচ্ছেন একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো একদম একটা রাউন্ড শেপ ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন এবং স্পিকারটি কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ 100 একটি স্পিকার হিসেবে। তো স্পিকারটি 100 স্পিকার এবং একদমই লাইট ওয়েটের সঙ্গে কিন্তু স্পিকারটি পাবেন। তো অ্যারাউন্ড 700 থেকে 800 গ্রামের কাছাকাছি কিন্তু স্পিকারটির ওয়েট আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া স্পিকারটির একদম দুপাশে আপনারা লেফট সাইড এবং রাইট সাইড এই দুই পাশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাবার ফিনিশের সঙ্গে। এছাড়া এই স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ফেব্রিক ফিনিশ প্রোটেকশন। তো কোনো ম্যাট ফিনিশ কিন্তু আপনারা পাচ্ছেন না। তো ফেব্রিক ফিনিশ প্রোটেকশন এবং এখানে আপনারা যে বারটা দেখছেন, অর্থাৎ যে বটন কন্ট্রোলের পার্টটা দেখছেন, তো এই পার্টটা কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ রাবার ফিনিশের সঙ্গে এবং একদম ব্যাক সাইডে যে আপনারা পোর্টসের জায়গাটা দেখছেন, এটাও কিন্তু আপনারা পাবেন রাবার ফিনিশের সঙ্গে। তো টোটাল স্পিকারটাই বলা যেতে পারে রাবার ফিনিশ এবং ফেব্রিক ফিনিশের সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Action 50 এই স্পিকারটিকে দেখতে পাবেন। এছাড়া স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন একদম একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে। তো এই স্পিকারটিকে হাতে নেওয়ার পর কিন্তু আপনাদের একটা কম্প্যাক্ট ফিল কিন্তু আসবে। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি স্ট্যান্ড।
তো এই স্পিকারটির স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায়, তো এই স্পিকারটিতে আপনারা আউটপুট পাওয়ার পাবেন 16 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 16 ওয়াটের ব্লুটুথ স্পিকার। স্পিকারটিতে আপনারা ওয়্যারলেস রেঞ্জ পাবেন 10 মিটারের সঙ্গে, ব্লুটুথ ভার্সন আপনারা পাবেন 5.0। স্পিকারটিতে থাকছে TWS ফাংশন, অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সের মাধ্যমে কিন্তু আপনারা দুটি স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন TWS বাটন। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ট মাইক্রোফোন, থাকছে FM রেডিও, পাচ্ছেন আপনারা অক্স পোর্ট, USB পোর্ট, মাইক্রো SD কার্ড স্লট। এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডুয়েল 52mm ডাইভার্টস, পাচ্ছেন আপনারা ডুয়েল প্যাসিভ রেডিয়েটর, বিল্ট ইন রিচার্জেবল ব্যাটারি এবং আপনারা পাচ্ছেন মিডিয়া ভলিউম কন্ট্রোল। তো এই স্পিকারটিতে আপনারা চার্জিং টাইম পাচ্ছেন 4 আওয়ার্স এবং প্লেব্যাক টাইম আপনারা পেয়ে যাবেন 8 আওয়ার্স। তো আপনারা যদি স্পিকারটি 50% ভলিউম দিয়ে ইউজ করেন তবে কিন্তু আপনারা এই স্পিকারটিতে 8 আওয়ার্স প্লেব্যাক টাইম পাবেন। তো এরপর আমি স্পিকারটির পাওয়ার অন করছি। তো একদম টপে আপনারা পাচ্ছেন পাওয়ার বাটন। তো স্পিকারটির পাওয়ার অন করার সাথে সাথে একদম টপে আপনারা যে ভলিউম কন্ট্রোল বারটা পাচ্ছেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেকটি সুইচে একটা করে LED লাইট। তো এটা কিন্তু জাস্ট অসাম একটা ডিজাইন আপনারা পাচ্ছেন Zebronics Zeb-Action 50 এই স্পিকারটিতে। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটিকে চেক করব। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ভাবতে সাবস্ক্রাইব করবেন কিনা, তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি স্পিকারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। আর আপনারা এখন যে ভলিউমটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমে। আর স্পিকারটির পেয়ারিং স্পিডের কথা যদি বলা যায় তো মিডিয়াম স্পিডের সঙ্গে কিন্তু আপনারা স্পিকারটির পেয়ারিং স্পিডকে দেখতে পাবেন। সো লেটস প্লে। তো এটা হলো Zebronics Zeb-Action 50 16 ওয়াটের ব্লুটুথ স্পিকার। তো আমি এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম। তো আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে স্পিকারটির সাউন্ড কোয়ালিটিকে আলাদাভাবে চেক করেছি। তো ইনরুমে যদি সাউন্ড কোয়ালিটির কথা বলা যায় তো যথেষ্ট বেটার সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো স্পিকারটিতে কিন্তু আপনারা খুব একটা লাউড সাউন্ড কোয়ালিটি পাবেন না, বাট যেটুকু সাউন্ড কোয়ালিটি আপনারা এই স্পিকারটিতে পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার এবং ডিসেন্ট সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটির সাউন্ডকে দেখতে পাবেন। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। তো আমি আপনাদেরকে আগেই বললাম যে স্পিকারটিতে কিন্তু আপনারা খুব একটা লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে পাবেন না, কিন্তু স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। এবং আউটডোরের সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো খুব একটা জোরালো সাউন্ড কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাবেন না, বাট আপনারা যদি কোনো ডিজে সং বা কোনো রিমিক্স সং স্পিকারটিতে চালান তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট বেটার সাউন্ড কোয়ালিটি পাবেন, কারণ স্পিকারটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিপ ব্যাস। তো স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো যথেষ্ট বেটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির সঙ্গে আপনারা স্পিকারটিকে দেখতে পাবেন এবং অনেক কটা বাটনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন। তো স্পেশালি আমার এই ডিজাইনটা কিন্তু খুব ভালো লেগেছে, ভলিউম বারের এই ডিজাইনটা। ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি সবকিছু মিলিয়ে 1100 টাকার মধ্যে এই স্পিকারটি যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার এবং আপনারা পাচ্ছেন জেব্রোনিক্সের মতো একটা ব্র্যান্ড। তো সবকিছু মিলিয়ে ওভারঅল স্পিকারটি কিন্তু যথেষ্টই অ্যামেজিং একটা স্পিকার। তো আপনারা যদি এই স্পিকারটি পারচেস করতে চান তো আমি আপনাদেরকে বলবো আপনারা স্পিকারটি পারচেস করতে পারেন, এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।